डीजे बापी डू शायद नंबर पोल ओगुमा एक्टी बार देखा दाओ माँ एक्टी बार देखा दाओ मागु कोथा याचु एक्टी बार देखा दाओ ना ये अभागिनी के एक्टी बार तुम्हें देखा दाओ बोले डा माँ जे मोदी
মোদে বম্বময়ী তি সংসারে মায়ের নাই তুলনা মায়ের না মাগো সুখন গানে ভাসিয়ে দে আশার না মাকে মা বলে ডাক মাকে মা বলে ডাক মাকে মা বলে ডাক মাকে মা বলে ডাক ওরে বোন ডাক্তারবতী তুই একটু শান্ত হয়ে বোন। উমর কি তো জবার মালা দিল না তোমার উমরক তো যাবার মালা গলে উমরক তো ঝরালো উমা তোমার লালা আমরা দুই ভাই বলে মিলে
ওই মাকে নিয়ে যাই বিশ্রামে কক্ষে রে বল মাকে নিয়ে চলো যাই তোমরা ওই বিশ্রাম আকাশের বুকে সূর্য উঠছে বাতাস প্রবাহিত জোয়ার ভাটা বয়ে যাচ্ছে শুধু পরিবর্তন হয়েছে এই হতভাগ্য কি ছিলাম আর কি বা হলাম মা মা গো এতপুরে ডাকি এতপুরে কাঁদি তুমি কি শুনতে পাও না মা ভক্তের করুণার্থনা একবার দেখা দাও মা একবার তুমি দেখা কে ওই প্রতিমধ্যে মা মা বলে চিৎকার করে শুনবে শুনবে আমার কথা একদিন আমার সব ছিল গোয়াল ভাড়া করেছিল গোলা ভাড়া ধান ছিল প্রসাদ সমর তুলে কাছিল সোনার পালঙ্কে শুয়ে নিত্য নতুন খাবার খেয়ে আমার দিন কাটত অসংখ্য গাছ গাছি আমার হুকুমের আগে আগে ছুটত কিন্তু পদাঘাত করে ফেলে দিয়েছিলাম ওই সাগরের দেখো না তার ফল আমি কেমন হাতে নাতে পাচ্ছি তুমি সেই বণিক আমি বণিক দেবদাস নই গো আমি মায়ের সন্তান হতভাগ্য দেবদাস শান্ত দেবদাস তাই তো মায়ের আদেশে আমি ছুটে এসেছি দিতে মায়ের প্রদত্ত হেম ঘর মায়ের প্রদত্ত হেম ঘর হ্যাঁ দেবদাস কে তোমার মা আমার মা তোমারও মা তাহলে আমার মায়ের নামে দেবী শীতলা শীতলা তাহলে তুমি কে মায়ের পুত্র জরাসু জরাসু আমার আমার মায়ের প্রদত্ত হেম ঘর তুমি তুমি আমাকে দেবে আমি আমি আমার মায়ের প্রদত্ত হেম ঘর আমি নেব ঘর তুমি তোমার হস্তে তোমার যে একটা প্রতিজ্ঞা করতে হবে প্রতিজ্ঞা হ্যাঁ দেবদাস তোমার প্রতিজ্ঞা করতে হবে তোমার জীবনে যতই দুঃখ কষ্ট যত ঝড় ঝঞ্ঝা যত বাধা বিপত্তি আসুক না কেন তুমি কোনো দিনের জন্য মায়ের ঘটের অমরে যাবা উপরে অনন্ত আকাশ নিচে শ্যামল সিনিগ্ধ বসুন্ধরা সম্পর্কে মায়ের পুত্র জরাসু প্রদত্ত হেম ঘর বৎস করে আমি প্রতিজ্ঞা করছি জীবনে জীবনে যত দুঃখ কষ্ট ঝড় ঝঞ্ঝা আসুক না কেন মায়ের ঘাটে কোনোদিন মর্যাদা করব না কোনোদিন না কোনোদিন সেই মায়ের প্রদত্ত হেম ঘর কিন্তু কিন্তু আমি তো কোনো মন্ত্র তন্ত্র কিছুই জানি না কোন মন্ত্র ডাকবো আমি মাকে তুমি আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো নম শীতলাত্মকে জগতে মাতা নম শীতলাত্মক জগত মাতা নম শীতলাত্মক জগত পিতা শীতলায় নমো মে শীতলত্বং জ
জগদ্ধাত্রী দেবী শীতলায় নমঃ। দেবদাস মায়ের প্রদত্ত হেমঘট একটা নির্দিষ্ট জায়গায় স্থাপন করে তুমি তোমার মাকে ডাকো, নিশ্চয়ই তোমার মা তোমার ডাকে দেখা দেবে। তোমার এত অহংকার, তুমি সেই রাজ্য প্রতিষ্ঠা করবে কিন্তু না, সম্ভব না। তাই তোমার দর্প চূর্ণ করতে আমি প্রথমে বীজ বপনে করে গেলাম তোমার এই বিরাট নগরে। নমোমি শীতলতম জগত মাতা, নমোমি শীতলতম জগত পিতা, নমোমি শীতলতম জগদ্ধাত্রী দেবী শীতলা। হে হে ওখানে বসে কি করছো? কানে আমি আমি আমার মাকে ডাকছি। ডাকো ডাকো, যত বড় শঙ্কর শঙ্করীকে ডাকো, নয়নের জলে ধৌত করে দাও তার চরণ দোকানে। না না না, আমি আমার মাকে ডাকছি। তোমার মা? হ্যাঁ, হে তোমার মা? আমার মা দেবী শীতলা। শীতলা, তুমি কি শোনো নি? ঘোষণা ঘোষণা, এই রাজ্য শৈব রাজ্য, এই রাজ্যে শিব দুর্গা ছাড়া অন্য কোন দেব দেবীর আমরা পূজা অর্চনা। এই আপনাদের অন্যায় আদেশ, সন্তান ডাকবে তার মাকে, তাতে আপত্তি কিছু? তুমি কার সামনে কথা বলছো জানো? আমি বৎস্য রাজ্যের মহামন্ত্রী। মহামন্ত্রী কেন? স্বর্গ মত্ত পাতাল দেবেশ্বর যদি আসত তাকে আমি এই একই কথাই বলতাম। ওঠে মা, উঠে সকাল থেকে ফেলে দাও ওই ঘর। না না না, আমি উঠতে পারবো না, এখান থেকে আমি ফেলে দিতে পারবো না, আমার মায়ের ফেলবে না। এত বড় সাহস তোর এখনো বলছে? ওই রাত্রি শীতলার হেমকুমা ফেলে দে, ফেলবি না ফেলবি না। এই রাত্রি শীতলার হেমকুমা আমি পরাঘাত করে ফেলে দেবো ওই সাগরে। তুমি কি করলে আমার মায়ের প্রদত্ত হেম ঘটে? তুমি লাথি মারলে না গো না, ভুল তুমি করো না। আমি একদিন ধন গর্বে গরিবী হয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মাকে আঘাত করে ফেলে দিয়েছিলাম ওই সাগরের অতল সলিলে। দেখো না দেখো না তার ফল আমি কেমন হাতে নাতে পাচ্ছি। তুমিও এ ভুল করো না গো, এ ভুল করো। আর একটু কথা নয়, আমি শুধু জানতে চাই তুই ভুলবি কিনা ওই রাত্রি শীতলারে নাম। না, ভুলতে পারবো না দেবী শীতলা। এত বড় সাহস তোর, ভুলবি না? না ভুলবি না, ভুলবি না।
টুকুরে কাঁদি, তুমি কি শুনতে পাও না মা? তোমার ভক্তের করুণার্তনা একবার দেখা দাও মা, একবার দেখা দাও। এই অত্যাচারী রাজচালক কিছুকের হাত থেকে তোমার ভক্তকে তুমি উদ্ধার করো মা। এটা কি দেখতে পাচ্ছ? কি শৃঙ্খল কি হবে রাজচালক? এই শৃঙ্খল, এই শৃঙ্খল দিয়ে আমি তো এই শৃঙ্খল দিয়ে আমি তোকে আমি তোকে দণ্ড দেব, দণ্ড দেব। যাবার সময় তোমাকে একটি কথা বলে যায়, এই পৃথিবীতে ধর্ম ধর্ম বলে কিছু থাকে, এই পৃথিবীতে মা বলে যদি কেউ থাকে, মা এই কিছুক্ষণের জন্য তোমাকে একদিন চোখের জলে বুদ্ধ ভাষাতে সেদিন শব্দ অনুতাপ করলেও ফিরে হয় তুমি মাথার মধ্যে শত সহস্র চিন্তার বিচ্ছিকেশে বারবার যেন বুকের মধ্যে দংশন করছে। এই রাজ্য শৈব রাজ্য করার পর থেকে মনের মন্দিরে বাসা বেঁধেছে কি জানে একে একে মহামঞ্চে এত বিচলিত। গিয়েছিলাম রাজ্য পরিদর্শন করতে, রাজ্য পরিদর্শন গিয়ে দেখি এক রজদ্রোহী রাজাদের সমন্বয় করে বুঝেছে অন্য দেবীকে। আমি বারবার নিষেধ করা সত্ত্বেও তার সিদ্ধান্ত পরিবর্তন হয়নি, আমি তাকে বন্দী করে বন্ধুকে হাজির করো। বেশ, আই ক্যাচ বন্দীকে হাজির করো। বন্দী হাজির মহারাজ। কি নাম তোমার মহারাজ? আমার নাম হতভাগ্য দেবদাস। দেবদাস, তুমি রাজাদের সামান্য করেছো কেন? দেবদাস, রাজাদের সামান্য করিনি রাজা। দেবদাস, আমি শুধু আমার আরাধ্যা দেবী মা শীতলাকে ডেকেছি। যদি আপনার বিচারে আমি অপরাধী হই দেবদাস, তাহলে আমি অপরাধী। দেবদাস, তবে শুনুনি ওই ঘোষকের ঘোষণা, এই রাজ্য শৈব রাজ্য, এই রাজ্য শিব দুর্গা ছাড়া অন্য কোন দেবতাদের হবে না পূজা। মহারাজ, দেবদাস আপনাকে একটি কথা জিজ্ঞাসা করি। দেবদাস মহারাজ, আপনি কি আপনার পিতাকে পিতা না বলে অন্যের পিতাকে পরিচর্যা করেন? আপনার জন্মদাতা মাকে যদি কেউ ডাকতে নিষেধ করে দেবদাস, আপনি কি শুনবেন? তাই বলছি মহারাজ, সাধনা ধর্ম মানুষের ব্যক্তিগত ব্যাপার, আপনি রাজা হলেও মানুষের ব্যক্তিগত স্বাধীনতা, আপনি হস্তক্ষেপ করতে পারেন না, সে অধিকার আপনার নেই। কথা শুনতে চাই না দেবদাস, আমি শুধু জানতে চাই তুমি তোমার সিদ্ধান্ত বদল করবে কি। মহারাজ, আমার দেহেতে যতদিন এক বিন্দু রক্ত থাকবে দেবদাস, ততদিন ভুলতে পারবো না দেবী শ্রী। দেবদাস ভুলবে না, ভুলবে না, ভুলতে পারি না। চল যাবে ও মহামন্ত্রী, ওই দেবদাসকে নিয়ে ওই অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ কর। আরো শুনে যাও, যদি সাত দিনের মধ্যে এর সিদ্ধান্ত বদল হয় তো ভালো, আর না হলে ওর করা হবে শিরোচ্ছ। শিরোচ্ছ।
তো শুনাই পাবে না বিঙ্গি বিঙ্গু জো খুদা তৃষ্ণা আমি তোকে দিলে দিলে দগ্ধ করব লিখছে শুধু হচ্ছে না কু জমা তুমি পাবে না ক্ষমা ক্ষমা চিনিতে কি পারো মোরে নিশা কালি আসিছি তব সকাশে কে মা তুমি চিনিতে পারো হায় কেন মোরে আসিছো মন্দির প্রাঙ্গণে মায়ের দাসী নাম মোরে রক্তাবতী হস্তে তুলে দেবো হেমকুম্ভ হেমকুম্ভর করিলা পূজা অকাল মৃত্যু ঘটিবে না তো রাজ্যে কোন মা আমার মা দেবী শীতলা ক্ষমা করে দেবী এই রাজ্যে শিব শঙ্কর ছাড়া কোন দেবী হয় না পূজাচ্ছ না এই যে রাজাজ্ঞা আরে শুনিস না মায়ের তাহাম বসন্ত মানবে তোর আবির্ভূত হইবে অকাল মৃত্যু ঘটিবে রাজ্যে তোমার ক্ষমা করে দেবী শুনিবে রাজাজ্ঞা নিত্যর কক্ষে বসে মায়ের পূজা কিন্তু দেবী Oh, go, man.
গো তোমার দয়ে মঙ্গল হবে মা রাজ যত প্রজা ভক্তি ভরে করব পূজা ওহ গো মা শীতলা তোমার দয়ে মঙ্গল হবে মা রাজ যত প্রজা আমিও আভাজ অতি অভাজন না জানি ভজন সাধন আমি অতি অভাজন না জানি ভজন সাধন রাজ যত প্রজা ভক্তি ভরে করব পূজা ও গো মা শীতলা তোমার দয়ে মঙ্গল হবে মা রাজ যত প্রজা বিধাতার সৃষ্টি হতে চলেছে প্রচলিত রমণীর সরল অলঙ্কার সম প্রতি পুষ্পে প্রতি পত্রে প্রতি বৃন্তে শিশিরী সমরক্তিম দিবকর পরশে করিছে ঝলম এবে বুঝি বিধাতা নতুন ভাবে সুসজ্জিত কইল পৃথিবী মন বড় সাজা গিয়াছে হৃদয় রাজ্যের মঙ্গলার্থে আসিয়াছি পিনাক্ষী শঙ্কর মাতা সঙ্গে করিতে আহ্বান এসো ভগ্নি বসি আকাশনে শঙ্কর শঙ্করী করি পূজা বেশ দাদা বেশ এই আসুন উপস্থিত করলেন দাদা